Assalamualaikum. How are you, my students? I think all of you are well by the grace of Almighty Allah. Uh, today's, Today we will take the second class, and in my first class I have discussed completing sentence, and from completing sentence I have discussed the conditional sentences. Today I will discuss connectors, and I think that all the students are concerned and became very thoughtful about how to cope with the answer of connectors, and today's topic will be applicable for the both SSC and ECC examinees. Okay, so before going through the discussion, we will have to know about connectors. Do you know, my students, what is connectors? Okay, so I think you have forgotten everything during this long staying at home, during this long vacation due to epidemic corona. Okay, no problem. We will learn through this class. Okay, and for your well understanding, now I will speak in Bangla. দেখো, আমাদের যে টপিকটা আমরা গত ক্লাসে আশা করি তোমরা সবগুলো বুঝতে পেরেছো, কন্ডিশনাল সেন্টেন্সটা কি। আজকে আমাদের অনলাইনের দ্বিতীয় ক্লাস চলছে। এই দ্বিতীয় ক্লাসে আমরা আসলে কানেক্টর সম্পর্কে একটু আলোচনা করব। তোমরা অনেকেই আসলে পরীক্ষার সময় কানেক্টরসের অ্যান্সার করতে গিয়ে একটু চিন্তায় পড়ে যাও। হয়তো বা অনেকে 5টা আসে, তোমাদের এসএসসিতে 5টা এবং এইচএসসিতে এই একই জিনিস 10টা আইটেম বা 10টা থাকে। কারণ অনেকেই আসলে মিলাতে পারো না যে কীভাবে কানেক্টরসটা করতে হয়। তো প্রথমে আমাদের জানতে হবে হোয়াট ইজ কানেক্টরস। কানেক্টরস অর লিঙ্কার্স, হ্যাঁ, যেভাবে আমরা বলি না কেন, কানেক্টরস আর গ্রুপ অফ আর সাম ওয়ার্ডস that connect one or two words or one or more sentences or one or more clauses. Okay, so it acts like conjunction. Okay, so in this case we can call connectors conjunction, or conjunction can be used as connectors. Okay, তো আমরা জানলাম যে কানেক্টরসটা কি। আসলে কানেক্টরসের হলো সংযোগকারী শব্দ, যেটা দুই বা ততোধিক শব্দ বা বাক্য অথবা কোনো বাক্যাংশ, যেটাকে ইংরেজিতে বলে ক্লজ, এগুলোকে যুক্ত করবে। তাহলে যে ওয়ার্ড দিয়ে যুক্ত করা হয় ওই ওয়ার্ডটার নামই হলো বন্ধুরা কানেক্টরস। তাহলে আসো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে কানেক্টরসের সংজ্ঞাটা জানলাম। এখন আমরা একটু কানেক্টরসের পরিচিতি লাভ করি। কিছু কানেক্টরস, দেয়ার আর many connectors in our SSC and SSC exams, but those I have written some important characters here, and it will be very helpful for you to complete your connectors problem. Okay, now look at the first connectors, though. দেখো, দো অর্থ হলো যদিও, তোমরা জানো যখন দুটি বিপরীত জিনিসের সাথে আলোচনা করা হয় তখন আমরা দুটাকে ব্যবহার করি। তারপরে আসো, এর বিপরীত হলো অ্যাজ, যখন দুটি সমজাতীয় জিনিসের সাথে, যেমন বিপরীতটা কীরকমের, যে যদিও সে গরিব তবুও সে সৎ, এরকম। কারণ সাধারণত দেখা যায় গরিব মানুষ, তার মনে একটা থাকতে পারে, অনেকে খারাপ হয়ে যেতে পারে, কিন্তু লোকটি আসলে সৎ। বা যদিও সে ধনী তবুও সে কৃপণ, ড্যাশ হি ইজ রিচ, হি ইজ মাইজার। ওকে, তাহলে বিপরীত, অপোজিট বোঝাবে, হ্যাঁ বন্ধুরা। এরপর আসো অ্যাজ। অ্যাজ বোঝাবে কি, দুইটা সমজাতীয় জিনিসকে বোঝাবে, যে যেহেতু, হ্যাঁ ঠিক আছে, যেটা হবে সেটাই বোঝাবে। যেমন যেহেতু সে গরিব, সেহেতু সে আমাকে উপকার করতে বা সাহায্য করতে পারেনি। যেহেতু সে ধনী, তাই সে আমাকে সাহায্য করেছে। ড্যাশ হি ইজ রিচ,
হি ক্যান হেল্প মি অথবা হি উইল হেল্প মি, তাহলে এখানে আমরা অ্যাজটাকে দিয়ে দেবো। অ্যাজ অর্থ হলো যে। এরপর আসো অ্যান্ড খুবই তোমরা জানো অ্যান্ডের সাথে পরিচিতি আছে তোমাদের, অ্যান্ড অর্থ এবং। এরপর আসো বাট অর্থ হলো কিন্তু, এটাও কিন্তু বাটটাও কিন্তু তোমার দইয়ের মতো কাজ করবে, অপোজিট বুঝাবে। অর্থ হলো অথবা, সো দ্যাট অর্থ হলো যাতে করে। এখন এখানে একটা কিন্তু এই সো দ্যাটটা অর্থটা অনেকে জানে না, এই জন্য কিন্তু কানেক্ট করতে পারে না। এটা অর্থ হলো যাতে করে। এখন এই সো দ্যাটের পরে তোমার তুমি কখন সো দ্যাটটা ব্যবহার করতে পারবা? যখন দেখবা তোমার তোমার গ্যাপ আছে, গ্যাপের পরে একটা সাবজেক্ট আছে, সাবজেক্টের পরে ক্যান অথবা আছে কুড প্লাস V1, এইরকমের স্ট্রাকচার যদি তুমি কানেক্টরসের মধ্যে লক্ষ্য করো, তখন তুমি বুঝবা যে ওই কানেক্টরসের হিসেবে ওখানে সো দ্যাটটা আমাদের বসাতে হবে। ওকে, এরপরে আসো সো দ্যাট গেল। সিন্স অর্থ হলো যেহেতু বা যখন। দ্যাট অর্থ হলো যেটি বা যা। হ্যাঁ, এটা হলো বস্তুবাচক বসে, অর্থাৎ কোনো বস্তুবাচক নাউনের পরে যদি গ্যাপ থাকে তাহলে তুমি ওখানে দ্যাট অথবা হুইচ দিতে পারো। এরপর আসো সো অর্থ হলো তাই। হ্যাঁ, এটা তোমরা জানো। দেয়ারফর অর্থ হলো অতএব। ইনফ্যাক্ট অর্থ হলো মূলত। লাইক অর্থ হলো যেমন। হ্যাঁ, এরপরে আসে দেখো নিচে আছে WH ওয়ার্ডস। তাহলে WH ওয়ার্ড, অল দ্য WH ওয়ার্ডস আর ইউজড ইন এ সেন্টেন্স অ্যাজ কানেক্টরস। সমস্ত WH ওয়ার্ডগুলোই কিন্তু কানেক্টরস। এখানে কয়েকটা দেওয়া আছে, যেমন হু, হোয়াট, হ্যাঁ, হোয়ার, হোয়েন, হাউ। এখানে তোমরা একটা লক্ষ্য করবা, হু আর হোয়াট এর মধ্যে পার্থক্য কি, এটা দিয়েও বেশি আসে যে ব্যক্তিবাচক শব্দের পরে যদি গ্যাপ থাকে বন্ধুরা ওখানে হু বসাতে হবে, আর বস্তুবাচক শব্দের পরে যদি তোমার গ্যাপ থাকে তাহলে ওখানে হুইচ বসাতে হবে। হ্যাঁ, এরপর আসো দেন অর্থ হলো তখন বা তারপর, তখন বা তারপর। আনলেস হলো যদি না, যদি না। এখানে আনলেসের পাশে আর একটা আমাদের জানতে হবে ইফ অর্থ হলো যদি, আনলেস অর্থ হলো যদি না। ইফ অর্থ হাবোধক, আর শর্তমূলক বাক্যের হাবোধক হলো ইফ, শর্তমূলক বাক্যের নাবোধক হলো আনলেস। এটাকে খেয়াল করো। সাচ অ্যাজ অর্থ হলো যেমন। ইন অর্ডার টু, হ্যাঁ, অথবা উইথ দ্য ভিউ টু, এই দুইটাকে আমরা একই জিনিস প্রকাশের জন্য বসাই, একটু পার্থক্য আছে। ইন অর্ডার টু পরে আমাদের V1 বসে, আর উইথ দ্য ভিউ টুর পরে ভার্বের সাথে আইএনজি বসে, এটুকু আমাদের জানতে হবে। তাহলে ইন অর্ডার টু আর উইথ দ্য ভিউ টু কখন দেব? যেমন কোনো কাজ করার উদ্দেশ্য বোঝাবে, যেমন শহীদ এখানে আসলো, হ্যাঁ, কিসের জন্য আসলো? আমাকে সাহায্য করার জন্য। তাহলে হ্যাঁ, শহীদ যদি ইংরেজিতে বলি, শহীদ কেম হিয়ার, শহীদ কেম হিয়ার ড্যাশ হেল্প মি। খেয়াল করো বন্ধুরা, শহীদ এখানে আসলো ড্যাশ হেল্প মি, কিসের জন্য আসলো? একটা পারপাস নিয়ে আসছে। হোয়াট ইজ দ্য পারপাস? হেল্প। উদ্দেশ্যটা কি? আমাকে সাহায্য করা। তাহলে এখানে আমরা দেখো আমাদের উদ্দেশ্য বুঝাইলে আমরা দেখব গ্যাপের পরে যদি V1 থাকে তাহলে ওইখানে আমরা বসাতে পারবো ইন অর্ডার। তাহলে এখানে আমাদের কানেক্টরস কোনটা হবে বলো? ইন অর্ডার টু। তাহলে শহীদ কেম হেয়ার ইন অর্ডার টু হেল্প মি। আর যদি আমরা এখানে চালাকি করে আরেকটু কাজ করি, যদি পরীক্ষা এরকম আসে হেল্পিং, তখন কিন্তু এখানে আর ইন অর্ডার টু বসাবা না, তখন বসাতে হবে উইথ এ ভিউ টু। আমি দুঃখিত বন্ধুরা যে আমার বোর্ডটা একটু ছোটো হয়ে গিয়েছে, যেহেতু স্কুলে বোর্ড বড় ছিল, এখানে একটু ছোটো, তো বুঝতে একটু সমস্যা হবে, একটু তোমরা কষ্ট করে খুঁজে নিও। ওকে, তাহলে এখানে আমরা উইথ আ ভিউ টু ইন অর্ডার টু দিলাম। এরপরে বিকজ অর্থ তোমরা জানো, বিকজ অর্থ কারণ। এরপরে আসো আরেকটা কানেক্টর যেটা সচরাচর আসে দেখা যায়, ডিউ টু, ইন বা ওয়িং টু। এই ডিউ টু আর ওয়িং টু অর্থ হলো কারণে, কারণ। বিকজ অর্থ কারণে, কিন্তু বিকজ আর ডিউ টু ওয়িং টুর মধ্যে পার্থক্য হলো বিকজটা একটা ক্লজকে যুক্ত করবে। বিকজ উইল কানেক্ট এ ক্লজ। On the other hand, or while due to or owing to
does not connect a clause, it will connect one word. সাপোজ ধরো বৃষ্টির কারণে আমি স্কুলে যেতে পারিনি, তাহলে আই কুড নট গো টু স্কুল ড্যাশ রেইন। এখানে কি হবে? রেইন একটা শব্দ, রেইন যেহেতু একটা শব্দ তাহলে এখানে আমরা ডিউ টু রেইন দিতে পারি বা ওয়িং টু রেইন দিতে পারি। কিন্তু তোমার যদি বিকজটা দেই তাহলে কিন্তু হবে না, কারণ বিকজটা মাঝখানে বসলে এরপর একটা ক্লজ, সাবজেক্ট, ক্লজ মানে তো সাবজেক্ট আবার ফাইনাল ভাবে আনতে হবে। যেমন বিকজ দিয়ে যদি আমরা একটা লিখি তাহলে বলতে পারি একই সেটে যদি বলি দ্য আই কুড নট গো টু স্কুল ড্যাশ ইট ওয়াজ রেইনিং। হ্যাঁ, যেহেতু বৃষ্টি হচ্ছিল তাহলে এখানে আমরা দিতে পারি বিকজ ইট ওয়াজ রেইনিং। ওকে, এরপর আসো আরেকটা কানেক্ট ই দিয়ে ক্রমবাচক শব্দ, যেমন ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফোর্থলি, ফিফথলি, এভাবে করতে করতে একবার লাস্টে যদি বসায় তখন আমাদের আসে ফাইনালি, অবশেষে বা অ্যাট লাস্ট। এই ফাইনালির জায়গায় কিন্তু তোমরা অ্যাট লাস্টটাকে ইউজ করতে পারবে। এটা কখন আমাদের আসে? যখন ধরো একটা কাজের বিবরণী আসে, যে আমি বাজারে গেলাম, প্রথমে একজনের সাথে দেখা করলাম, তারপরে দ্বিতীয়ত তারপর আমি সেখান থেকে মাছ কিনতে গেলাম, বা তৃতীয়ত এরকম একটা কাজের ধারাবাহিক বর্ণনা বোঝানোর জন্য, কন্টিনিউয়াস প্রসেস বোঝানোর জন্য আমাদের এই ধরনের ক্রমবাচক মানে কানেক্টরসগুলো আমরা বসাই সেন্টেন্সে, ফার্স্টলি, সেকেন্ডলি, এবং যদি শেষে আমরা কোনো কিছু বলতে চাই তাহলে আমরা অবশ্যই ফাইনালি অথবা এ প্লাস বসাবো। তাহলে আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা মোটামুটি যে কানেক্টরসগুলোর সাথে আমি পরিচয় করিয়ে দিলাম তোমাদের, এগুলোই কিন্তু পরীক্ষায় তোমার 90% থাকে। এছাড়াও কিছু কানেক্টরস আসে আমাদের। আমি আবারও বলছি যে এই যে কানেক্টরসগুলো আজকে আলোচনা করলাম এটাই কিন্তু সব কানেক্টরস না, এছাড়াও কিছু অনেকগুলো কানেক্টরস আসে যেগুলো আমাদের জানতে হবে, কিন্তু পরীক্ষায় অতটা বেশি আসে না। তাহলে দেখো এখানে আবার আরেক ধরনের কানেক্টরস আসে, এগুলো এতগুলো আমরা জানলাম ওয়ার্ড ভিত্তিক কানেক্টরস। এখন আমরা জানবো যে জোড়ায় জোড়ায়, এটাকে ইংরেজিতে বলে কোরিলেটিভ কনজাংশন, কোরিলেটিভ কানেক্টরস। কোরিলেটিভ কানেক্টরস কোনটাকে বলবো? যখন একটা থাকলে আরেকটা দেখা যায়, বোঝা যায়। যেমন আইদের যদি সেন্টেন্সে তোমার থাকে শিক্ষার্থী বন্ধুরা, পরের গ্যাপ দেখলে তোমরা অর দিয়ে দিবে, বা অর থাকলে এর আগের গ্যাপে আইদের দিয়ে দিবে, মানে আইদের সাথে অর একটা কানেকশন আছে, একটা আরেকটা। হ্যাঁ, এরপরে যদি নাইদের দেখো তাহলে নর হবে, নট অনলি থাকলে পরের গ্যাপে বাট অলসো হবে, বা বাট অলসো দেখলে এর আগের গ্যাপে নট অনলি হবে। তারপরে বোথ দেখলে এরপরে হবে অ্যান্ড, বা যদি অ্যান্ড দেখো তাহলে এর আগের গ্যাপে বোথ কানেক্টরসটা দিয়ে দিতে হবে। তাহলে এটা কিন্তু তোমার আসলে কষ্ট করে দেখতে হয় না, এটা আসলে শিক্ষার্থীরা অনেক যদি মুখস্থ করতে পারো এক নম্বর তুমি অনায়াসই আসলে তুলতে পারো। যেমন আইদের থাকলে অর মুখস্থ করে নাও শিক্ষার্থী বন্ধুরা তোমরা এখনই, যে আইদের থাকলে অর, নাইদের থাকলে নর, নট অনলি থাকলে বাট অলসো, বোথ থাকলে অ্যান্ড। ওকে, তো এখন আমরা যে কানেক্টরসগুলো আমরা তোমাদের সাথে আলোচনা করলাম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আসলে এটা থেকে যতটুকু ধারণা নিতে পারো। বাকিটা বাসায় যদি একটু রেগুলার প্র্যাকটিস করো, তাহলে তোমাদের জানতে হবে প্র্যাকটিস মেক্স এ ম্যান পারফেক্ট। If you have no practice, you will not shine in life, you will not prosper in life, you will go to the dogs, okay, and you will not be able to reach your desired goals. তো তোমার কাঙ্ক্ষিত যে লক্ষ্যটা আছে প্র্যাকটিস ছাড়া কিন্তু এটা একেবারেই সম্ভব। যাই হোক, বিকজ দিস ইজ দ্য বেস্ট টাইম, and any vacation or any vacation time is very helpful for those students who are meritorious, who are conscious, who are ambitious or high ambitious for his or her future generations, okay, or future career. সো আসলে বন্ধটা আসলে সবার জন্য আসলে কিন্তু তোমার অনেকের জন্য বন্ধটা আসলে আনন্দের, কিন্তু আসলে বন্ধটা আনন্দের না। এই বন্ধটা কি তোমার আসলে সময় করে বের করে এর মধ্যে তোমার চিন্তা করতে হবে, বন্ধটা আমাকে দেওয়া হয়েছে বা বন্ধটা আমি পেয়েছি, আমি তো এখন বন্ধ থাকার কথা না, কিন্তু বৈশ্বিক মহামারীর কারণে, ওয়ার্ল্ড এপিডেমিকের কারণে কিন্তু আমরা এখন সবাই কিন্তু ঘরে বন্দি। তাই এই জিনিসটা তোমাদের ভাবতে হবে। ওকে, অনেক কথা বললাম, লেট আস স্টার্ট এক্সাম্পল। হিয়ার I have given an example for your understanding, and now we will see what
is written on the board now. Okay, so let us see the example. চলো আমরা এক্সাম্পল দেখি। ধরো রানা ইজ মাই ফ্রেন্ড, রানা হয় আমার বন্ধু, ড্যাশ রিডস ইন ক্লাস 10। হ্যাঁ, তাহলে এখন দেখো এখানে কি হতে পারে, ফ্রেন্ড হলো কিন্তু ব্যক্তিবাচক। আমি কিন্তু আগেই বলেছিলাম এখানে যে ব্যক্তিবাচকের পরে গ্যাপ থাকলে কী হয় বন্ধুরা, অবশ্যই হু বসাবো। তাহলে ফ্রেন্ড দ্বারা ব্যক্তিকে বুঝেছে, তাহলে আমরা এখানে কানেক্টর তোমরা কী দিতে পারো, ডাব্লিউএস ওয়ার্ড হু। রানা ইজ মাই ফ্রেন্ড হু রিডস ইন ক্লাস 10। রানা হচ্ছে আমার বন্ধু যে 10ম শ্রেণীতে পড়ে। এরপরে ইয়েস্টারডে, গতকাল, হি কেম টু মি, গতকাল সে আমার নিকটে আসলো বা আমার কাছে আসলো, ড্যাশ টেক। এটা কিন্তু তোমরা বুঝতে পারবা, এখানে কিন্তু দেওয়া আছে। এই যে আমি যেটা বুঝালাম যে কোনো উদ্দেশ্য নিয়ে যদি আসে, এবং এটা কেমনি বুঝবা তোমরা, হ্যাঁ কীভাবে এটা বুঝতে পারবো, যখন গ্যাপের পরে V1 থাকবে, মানে কোনো ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম থাকবে, তখনই তুমি বুঝতে পারবে এটা আমার উদ্দেশ্য বুঝিয়েছে। আর উদ্দেশ্য বোঝানোর ক্ষেত্রে তোমার দেখতে হবে ভার্বের সাথে আইএনজি আছে না V1 আছে। V1 থাকলে ইন অর্ডার টু, আইএনজি থাকলে উইথ আ ভিউ টু। ওকে, তাহলে আমরা এখানে কি দিব, ইন অর্ডার টু। তাহলে কী হলো, গতকাল সে এখানে আসলো ইন অর্ডার টু টেক সাম রেফারেন্স বুকস, যে আমার কাছে কিছু রেফারেন্স বই আছে, এটা নেওয়ার উদ্দেশ্যে, মানে একটা উদ্দেশ্যটা কি তার, টেক, নেওয়ার উদ্দেশ্যে সে এখানে আসে। ড্যাশ হি ইজ নট সিনসিয়ার টু হিজ স্টাডিজ, তাহলে হি লাইকস টু রিড স্টোরি বুক। দেখো সে পড়াশোনার প্রতি কিন্তু অতটা আন্তরিক না, তাহলে আন্তরিক না, কিন্তু আবার সে কী করতে চায়, গল্পের বইটা পছন্দ করে। তাহলে একটা বিপরীত বোঝাচ্ছে যে পড়াশোনায় আগ্রহী না, আন্তরিক না, কিন্তু আবার কি করে, গল্পের বইতে পড়ে। তাহলে আমাদের এখানে অপোজিট জিনিস বোঝাচ্ছে। তাহলে আমরা এখানে দিতে পারি কি, সি নম্বরে দো। তাহলে দো হি ইজ নট সিনসিয়ার টু হিজ স্টাডিজ, যেহেতু সে মানে যদিও সে পড়ালেখার প্রতি আন্তরিক নয় বা মনোযোগী নয়, হি লাইকস টু রিড স্টোরি বুকস, হ্যাঁ, তবুও সে গল্পের বইটা পড়তে খুবই পছন্দ করে। ওকে, এরপর আসো নিচের যে ক্লাসটি আছে, নিচের যে সেন্টেন্সটি আছে, সরি, এই সেন্টেন্সটি লক্ষ্য করি যে আই অলওয়েজ অ্যাডভাইজ হিম, আমি সবসময় তাকে উপদেশ দেই, হ্যাঁ, ড্যাশ গিভ হিম ইন্সপিরেশন। তাহলে দেখো এখানে কিন্তু তোমার দুইটা জিনিসকে যোগ করা বুঝেছে, হ্যাঁ, যে আমি উপদেশও দিলাম আবার অনুপ্রেরণাও দিলাম, মানে সে কীভাবে ভবিষ্যতে উন্নতি করতে পারে, এই যে ইন্সপিরেশন, অনুপ্রেরণা, এটাও দেয়। তাহলে এটা কী দিয়ে যোগ করতে পারি বলো তো, যে বাংলায় আগে মিলাম। আরেকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, কানেক্টরস, হ্যাঁ, ওই স্টুডেন্টরাই 5 পাবে বা ইন্টারে 10-এ 10 পাবে যাদের ভোকাবুলারিটা ভালো, যারা মিনিংটা ভালো বোঝে, তারাই কিন্তু এটার অ্যান্সার করতে পারবে। তুমি যদি মিনিং না জানো তাহলে তুমি বুঝতেই পারবে না যে এখান থেকে কোন কানেক্টরসটা তোমার এখানে বসতেছে। সো মিনিং ইজ মেইন ফ্যাক্টর টু কমপ্লিট আর টু গেট গুড মার্কস ইন কানেক্টরস। ওকে, সো এখানে মিনিংটা কী আছে দেখো, আমি তাকে উপদেশ দেই এবং হ্যাঁ তাকে অনুপ্রেরণা দিই। তাহলে আমি এখানে কী দিয়ে লিখতে পারি, অ্যান্ড। তাহলে আই অলওয়েজ অ্যাডভাইস হিম অ্যান্ড গিভ হিম ইন্সপিরেশন। ওকে, ওকে, লাস্টের যে কানেক্টরসটা আছে দেখো এখানে কী লিখছি, ড্যাশ আই অ্যাপ্রিসিয়েট হিম, হি লাভস মি ভেরি মাচ। তাহলে অ্যাপ্রিসিয়েট মানে হলো প্রশংসা করা, তাহলে আমি তার প্রশংসা করি, সে আমাকে পছন্দ করে। তাহলে কিন্তু একটা মিল বোঝাচ্ছে, যেহেতু কথাটা কি আসতে পারে, যেহেতু আমি তাকে প্রশংসা করি, আমি তার কাজের সমাদর করি, তাই সে আমাকে বেশি ভালোবাসে। তাহলে কিন্তু এটা মিলে যাচ্ছে, পছন্দ না করলে, আমি যদি তার প্রশংসা না করি তাহলে সে পছন্দ করে না, প্রশংসা করি বিধায় সে পছন্দ করে। তাহলে এখানে একটা মিল বোঝাচ্ছে, এই জন্য আমরা এখানে কানেক্ট পজিশন কী দিতে পারি, অ্যাজ। তাহলে কী হতে পারে, অ্যাজ আই অ্যাপ্রিসিয়েট হিম, যেহেতু আমি তাকে প্রশংসা করি, হি লাভস মি ভেরি মাচ, সে আমাকে খুবই পছন্দ করে। তাহলে আশা করি শিক্ষার্থী বন্ধুরা, একটা ক্লাসে তো যে অনলি ওয়ান ক্লাস ইজ নট এনাফ টু understand you clearly about connectors. So for this more 3 and 4 classes it will be enough for understanding well. Okay.
আসলে একটা ক্লাস আসলে তো সব কিছু বোঝানো যায় না, কিন্তু এটাকে আমি বোঝাতে চাইলাম যে তোমরা যতটুকু এই ক্লাস থেকে বুঝতে পেরেছো, এটা যদি বই খুলে আমার এখানে ক্লাসের ডিরেকশন অনুযায়ী যদি বই খুলে তোমরা আরও 2-3 দিন প্র্যাকটিস করো, তাহলে আমার মনে হয় যে তুমি 5-এ 2 থেকে 3টা অনায়াসই তুমি অ্যান্সার করতে পারবে। আর বাকি যে 2-একটা থাকবে সেটা একটু প্র্যাকটিস করতে হবে। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই আমাদের থাকলো ক্লাসটা। শিক্ষার্থী বন্ধুরা, পরের আরেকটি ক্লাসে আমি আরও নতুন একটি গ্রামার নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।